হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইব্রাহিম 360 সাথে আছি ইব্রাহিম খলিল। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো সপ্তম শ্রেণীর কোশ্চেন নাম্বার 7, 5 নাম্বার কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশনস। কনজাংশন দিয়ে কিভাবে বাক্য কানেক্ট করব এবং কনজাংশন গুলো আমরা চিনব বাই ইটস ফাংশনস। চলুন বিস্তারিত আলোচনা করি। তো এখানে মূলত কোশ্চেনটা এরকম থাকবে, 5টা বাক্য দেয়া থাকবে। রিড দ্য সেন্টেন্সেস, নিচের সেন্টেন্স গুলো পড়ো, কানেক্ট দেম। কোশ্চেনটা মূলত এরকম থাকবে, রিড দ্য সেন্টেন্স এন্ড কানেক্ট দ্য ইউজিং বাট, এন্ড, বিকজ, অর, এজ। এই 5টি বাক্য কানেক্ট করার জন্য 5 নাম্বার। তো মূলত এই বাক্যগুলো আমরা কিভাবে কানেক্ট করব? কানেক্ট করার জন্য আমরা যে কানেক্টর গুলো আছে বা কনজাংশন আছে সেগুলোর ফাংশন গুলো আমরা একটু জেনে নেওয়া লাগবে। যেমন এমফাসাইজ করার জন্য কনজাংশনের কাজ কি? কনজাংশনের কাজ হচ্ছে লিঙ্ক আদার ওয়ার্ড, ফ্রেজ অর ক্লজ টুগেদার উইথ কনজাংশনস। আচ্ছা, এখানে বলছে এমফাসাইজ বোঝানোর জন্য ইনডিড, ইনফ্যাক্ট, এজ আ ম্যাটার অফ ফ্যাক্ট বোঝানো হয়। কনসেশনস অথবা বৈপরীত্য বোঝানোর জন্য অলদো, ইভেন দো, ডেসপাইট, ইনস্পাইট, বাট এগুলো ব্যবহার করা হয়। সামারি ব্যবহার করার জন্য, সামারি বোঝানোর জন্য ইন শর্ট, ইন আ নাটশেল, টু সাম আপ এগুলো ব্যবহার করা হয়। কন্ডিশন বোঝানোর জন্য ইফ, আনলেস, অ্যাজ লং অ্যাজ বোঝানো হয়। কনসিকুয়েন্স ফলাফল বোঝানোর জন্য দেয়ারফর, দাস, সো, অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করা হয়। চয়েস বোঝানোর জন্য অর, নেইদার নর, আইদার অর এগুলা বোঝানো হয়। আর রিফর্মুলেটিং এগুলা ব্যবহার হয় না। এডিং অ্যাড করার জন্য আমরা জানি যে অ্যান্ড, বাট, অ্যান্ড, মোরওভার, ফার্দারমোর, অলসো, বিসাইড এগুলা ব্যবহার করা হয়। এরপরে এক্সপ্লেইনিং মানে কোনো কিছুর কারণ ব্যাখ্যা করার জন্য সিন্স, অ্যাজ বা বিকজ ব্যবহার করা হয়। তো এখানে কিছু কন্ডিশন, এখানে কিছু কনজাংশন আছে। মূলত বেশিরভাগই আমাদের ব্যবহার করা হয় অ্যান্ড, বাট, অর, বিকজ, সো, ফর, অ্যাজ। তো আমরা এর আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি অ্যান্ড মানে হচ্ছে যুক্ত করা, যুক্ত করার জন্য অ্যান্ড ব্যবহার করা হয় একই জাতীয় জিনিসগুলো। বাট হচ্ছে বৈপরীত্য বোঝানোর জন্য, অর হচ্ছে বিকল্প থেকে বেছে নেওয়ার জন্য, বিকজ হচ্ছে কারণ ব্যাখ্যা করার জন্য, সো হচ্ছে ফলাফলের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ফর হচ্ছে জন্য, তারপর হচ্ছে অ্যাজ যখন বা যেহেতু, এক্সপ্লেনিং দ্য ম্যাটার বোঝানোর জন্য অ্যাজ ব্যবহার করা হয়। তো তুমি বলছো ট্রাফিক জ্যাম স্টার্টেড এট অফিস আওয়ার ইন মর্নিং, ইট লাস্টেড ফর অল ডে লং। তো এখানে বলছে, এখানেও কিন্তু একই তথ্য দিয়েছে যে এখানে ট্রাফিক জ্যাম শুরু হয়েছে অফিস আওয়ারে, এটা দীর্ঘক্ষণ থাকবে, এটা বলতে ট্রাফিক জ্যাম। একই বিষয় যেহেতু আলোচনা হয়েছে, সো এন্ড হবে। ভেহিকলস ওয়ার স্টাক অন দ্য রোড, দেয়ার ইজ নো সাইন অফ এন্ডিং ট্রাফিক জ্যাম। এখানে বাট বসেছে কেন? এখানে বলছে ভেহিকেল, গাড়ি ঘোড়া রাস্তার মধ্যে আটকে গিয়েছে। কেন আটকে গিয়েছে? নো অল্টারনেটিভ এন্ডিং ট্রাফিক জ্যাম, দ্যার ইজ নো সাইন অফ এন্ডিং ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যাম এর কোনো এখানে সাইন নেই, কোন রাস্তায় কোন গাড়ি যাবে, এজন্য এখানে বৈপরীত্য বোঝানো হয়েছে। রাস্তায় গাড়ি জমা হয়ে গেছে, কারণ এটার কারণ স্বরূপ হয়েছে কি? ট্রাফিক জ্যাম, এন্ডিং সাইন নেই। যাই হোক, দ্য প্যাসেঞ্জার ওয়ার লেট টু রিচ দেয়ার ডেস্টিনেশন, প্যাসেঞ্জাররা তাদের ডেস্টিনেশনে পৌঁছতে লেট করেছে। দে হ্যাড টু স্টে লং টাইম অন রোড। এখানে আমরা কি ব্যবহার করব? বিকজ বা আমরা অ্যাজ ব্যবহার করতে পারি, কারণ তারা দেরি করেছে, সো এই জন্য পৌঁছতে দেরি হবে, অথবা যেহেতু তারা দেরি করেছে আমরা বিকজ লিখতে পারি অথবা অ্যাজ লিখতে পারি। ইউ ক্যান স্টে ইন বাস অ্যান্ড ওয়েট, ইউ ক্যান স্টে ইন বাস অ্যান্ড ওয়েট, ইউ ক্যান গেট আউট অ্যান্ড স্টার্ট ওয়ার্কিং। তুমি বাসে বসে থাকতে পারো, ক্যান স্টে অবস্থান করতে পারো অথবা অপেক্ষা করতে পারো, ইউ ক্যান গেট আউট অথবা বেরিয়ে যেতে পারো। যেহেতু অথবার কথা বলছে, সো এখানে অল্টারনেটিভ অর এর কথা বলছে। ইট ইজ কমন ফেনোমেনন ইন ঢাকা সিটি, ঢাকা শহরে এটা কমন একটা বিষয়। মোস্ট অফ দ্য ড্রাইভার ডোন্ট নো, তাহলে কমন বিষয় কারণ অধিকাংশ ড্রাইভাররা এটার কি জানে না, ট্রাফিক রুল সম্পর্কে জানে না। সো এখানে যখনই আপনি অ্যান্ড, বাট, বিকজ, অর বা অ্যাজ এর ব্যাপারটা জানবেন, তখনই কিন্তু বাক্য আপনি কানেক্ট করতে পারবেন।
পরবর্তী কন্টেন্ট মডেল কোয়েশ্চেন 2 দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।